কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যের উচিতে নারে ওইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। ভক্তগণ, আস্বাদন করব শ্রী শ্রী চৈতন্য ভাগবতম। শ্রী শ্রী চৈতন্য ভাগবতম রসম আলয়ম। শ্রী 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 চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের দশম অধ্যায়। এর আগের দিন আস্বাদন করেছিলাম শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের নবম অধ্যায়, যেখানে শ্রীধর চরিত বর্ণনং নামক অধ্যায়, শ্রীধর উদ্ধার লীলা। আজকে দশম অধ্যায় আস্বাদন করব। খুব মন দিয়ে গৌর কথা শ্রবণ করুন, কারণ গৌর কথা শ্রবণ মঙ্গলম। মোর বধুয়া গৌর গুণনিধিয়া, মোর বধুয়া গৌর গুণনিধিয়া। জয় জয় মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, জয় জয় নিত্যানন্দ অনাদি ঈশ্বর। হেনমতে প্রভু শ্রীধরের বর দিয়া, নাড়া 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 বলে মস্তক ঢুলাইয়া। প্রভু বলে আচার্য, মাগহ নিজ কার্য, যে মাগিনু তা পাইলু বলয়ে আচার্য। হুঙ্কার করয়ে জগন্নাথের নন্দন, হেন শক্তি নাহি কারো বলিতে বচন। মহাপরকাশ প্রভু বিশ্বম্ভর রায়, গদাধর যোগায় তাম্বুল প্রভু খায়। ধরণী ধরেন্দ্র নিত্যানন্দ ধরে ছত্র, সম্মুখে অদ্বৈত আদি সব মহাপাত্র। মুরারির আজ্ঞা হইল মোর রূপ দেখ, মুরারি দেখয়ে রঘুনাথ পরতেক। মুরারি গুপ্ত, পূর্বলীলায় উনি হনুমান। দুর্বাদল শ্যাম দেখে সেই বিশ্বম্ভর, বীরাসনে বসিয়াছে মহাধনুর্ধর। জানকী লক্ষণ দেখে বামেতে দক্ষিণে, চৌদ্দিকে করে স্তুতি বানরেন্দ্রগণে। আপন প্রকৃতি বাসে যে হেন বানর, সকৃত দেখিয়া মূর্ছা পাইল বৈদ্যবর। মূর্ছিত হইয়া ভূমে মুরারি পড়িলা, চৈতন্যের ফাঁদে গুপ্ত মুরারি রহিলা। ডাকি বলে বিশ্বম্ভর, আরে রে বানরা, পাশরিলি তোরে পোড়াইল সীতাচোরা। তুই তার পুরি পুরি কৈলি বংশক্ষয়, সেই প্রভু আমি তোরে দিল পরিচয়। ওট ওট মুরারি আমার তুমি প্রাণ, আমি সেই রাঘবেন্দ্র তুমি হনুমান। সুমিত্রা নন্দন দেখো তোমার জীবন, যারে জিওয়াইলে আনি সে গন্ধ মাদন। জানকীর চরণে করহ নমস্কার, যার দুঃখ দেখি তুমি কান্দিলা অপার। চৈতন্যের বাক্যে গুপ্ত চৈতন্য পাইলা, দেখিয়া সকল প্রেমে কান্দিতে লাগিলা। শুষ্ক কাষ্ঠ দ্রবে শুনি গুপ্তের ক্রন্দন, বিশেষে দ্রবিলা সব ভাগবতগণ। পুনরপি মুরারিরে বলে বিশ্বম্ভর, যে তোমার অভিমত মাগিলহ বর। মুরারি বলয়ে প্রভু আর নাহি চাই, হেন কর প্রভু যেন তোর গুণ গাই। যেতে ঠাঁই প্রভু কেনে জন্ম নাহি মোর, তথাই তথাই যেন স্মৃতি হয় তোর। জন্ম জন্ম তোমার যেসব প্রভু দাস, তা সবার সঙ্গে যেন হয় মোর বাস। তুমি প্রভু মুই দাস ইহা নাহি যথা, হেন সত্য কর প্রভু না ফেলিও তথা।
সপার্শ্বদে তুমি যথা কর অবতার, তথাই তথাই দাস হইব তোমার। প্রভু বলে, সত্য সত্য এই বর দিল। মহা মহা জয়ধ্বনি ততক্ষণে হইল। মুরারির প্রতি সব বৈষ্ণবের প্রীতি, সর্বভূতে কৃপালুতা মুরারি চরিত। যে যে স্থান মুরারির যদি সঙ্গ হয়, সেই স্থান সর্বতীর্থ শ্রী বৈকুণ্ঠময়। মুরারির প্রভাব বলিতে শক্তিকার, মুরারির বল্লভ প্রভু সর্ব অবতার। ঠাকুর চৈতন্য বলে, শুনো সর্বজন, সকৃত মুরারি নিন্দা করে যেই জন। কোটি গঙ্গা স্নানে তার নাহিক নিস্তার, গঙ্গা হরি নামে তারে করিব সংহার। মুরারি বৈষয়ে গুপ্তে ইহার হৃদয়ে, এ থেকে মুরারি গুপ্ত নাম যোগ্য হয়। মুরারি বৈষয়ে গুপ্তে ইহার হৃদয়ে, এ থেকে মুরারি গুপ্ত নাম যোগ্য হয়। মুরারিরে কৃপা দেখি ভাগবতগণ, প্রেম যোগে কৃষ্ণ বলি করেন রোদন। মুরারিরে কৃপা কইল শ্রীচৈতন্য রায়, ইহা যেই শুনে সেই প্রেম ভক্তি পায়। মুরারি শ্রীধর কান্দে সম্মুখে পড়িয়া, প্রভুও তাম্বুল খায় গর্জিয়া গর্জিয়া। হরিদাস প্রতি প্রভু সদয় হইয়া, মোরে দেখো হরিদাস বলে ডাক দিয়া। এই মোর দেহ হইতে তুমি বড় মোর, তোমার যে জাতি সেই জাতি মোর দর। পাপিষ্ঠ যবনে তোমা যত দিল দুঃখ, তাহা সংহরিতে মোর বিদরয়ে বুক। শুনো শুনো হরিদাস তোমারে যখনে, নগরে নগরে মারি বেড়ায় যবনে। দেখিয়া তোমার দুঃখ চক্র ধরি করে, নামিনু বৈকুণ্ঠ হইতে সবা কাটিবারে। প্রাণান্ত করিয়া তোমা মারে যে সকল, তুমি মনে চিন্ত তাহা সবার কুশল। আপনে মারণ খাও তাহা নাহি দেখো, তখনও তা সবারে ভালো মনে দেখো। তুমি ভালো চিন্তিলে না করো মুই বল, মোর চক্র তোমা লাগি হইল বিফল। তুমি ভালো চিন্তিলে না করো মুই বল, মোর চক্র তোমা লাগি হইল বিফল। কাটিতে না পারো তোর সংকল্প লাগিয়া, তোর পৃষ্ঠে পড়ো তোর মারণ দেখিয়া। তোহার মারণ নিজ অঙ্গে করি লই, এই তার চিহ্ন আছে মিছা নাহি কই। যেবা গৌণ ছিল মোর প্রকাশ করিতে, শীঘ্র আইনু তোর দুঃখ পার সহিতে। তোমারে চিনিল মোর নাড়া ভালো মতে, সর্বভাবে মোরে বন্দি করিলা অদ্বৈতে। ভক্ত বাড়াইতে সে ঠাকুর ভালো জানে, কি না বলে কি না করে ভক্তের কারণে। জ্বলন্ত অনল প্রভু ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছায়। ভক্ত বই কৃষ্ণ আর কিছুই না জানে, ভক্তের সমান নাই অনন্ত ভুবনে। হেন কৃষ্ণ নামে, হেন কৃষ্ণ ভক্ত নামে না পায় সন্তোষ, সেই সব পাপীরে লাগিল দৈব দোষ। ভক্তের মহিমা তাই দেখো চক্ষু ভরি, কি বলিলা হরিদাস প্রতি গৌর হরি। প্রভু মুখে শুনি মহাকারুণ্য বচন, মূর্ছিত পড়িলা হরিদাস ততক্ষণ। বাহ্য দূরে গেল ভূমিতলে হরিদাস, আনন্দে ডুবিলা তিলার্ধেক নাহি শ্বাস। প্রভু বলে, ওঠ ওঠ মোর হরিদাস, মনোরথ ভরি দেখ আমার প্রকাশ। বাহ্য পাই হরিদাস প্রভুর বচনে, কোথা রূপ দর্শন করয় ক্রন্দনে। সকল অঙ্গনে পড়ি গড়াগড়ি যায়, মহাশ্বাস বহে ক্ষণে ক্ষণে মূর্ছা পায়। মহাবেশ হইল হরিদাসের শরীরে, চৈতন্য করায় স্থির তবু নহে স্থিরে। বাপ বিশ্বম্ভর প্রভু জগতের নাথ, পাতকীরে কর কৃপা পড়িল তোমাত।
নির্গুণ অধম সর্বজাতি বহিষ্কৃত, মুই কি বলিব প্রভু তোমার চরিত। দেখিলে পাতক মোরে পরশিলে স্নান, মুই কি বলিব প্রভু তোমার আখ্যান। এক সত্য করিয়াছ আপন বদনে, যে জন তোমার করে চরণ স্মরণে। কীটতুল্য হয় যদি তারে নাহি ছাড়ো, ইহাতে অন্যতা হইলে নরেন্দ্রেরে পারো। এই বল নাহি মোর স্মরণবিহীন, স্মরণ করিলে মাত্র রাখো তুমি দিন। সভা মধ্যে দ্রৌপদী করিতে বিবসন, আনিল পাপিষ্ঠ দুর্যোধন দুঃশাসন। সংকটে পড়িয়া কৃষ্ণা তোমা স্মরিলা, স্মরণ প্রভাবে তুমি বস্ত্রে প্রবেশিলা। স্মরণ প্রভাবে বস্ত্র হইল অনন্ত, তথাপিও না জানিল সেসব দুরন্ত। কোনো কালে পার্বতীরে ডাকিনীর গণে, বেড়াইয়া খাইতে কইল তোমার স্মরণে। স্মরণ প্রভাবে তুমি আবির্ভূত হইয়া, করিলা সবার শাস্তি বৈষ্ণবী তাড়িয়া। হেন তোমা স্মরণবিহীন মই পাপ, মোরে তোর চরণে স্মরণ দেহ বাপ। বিষ সর্প অগ্নি জলে পাথরে বান্ধিয়া, ফেলিল প্রহল্লাদে দুষ্ট হিরণ্য ধরিয়া। প্রহল্লাদ করিল তোর চরণ স্মরণ, স্মরণ প্রভাবে সর্ব দুঃখ বিমোচন। কারো বা ভাঙ্গিল দন্ত, কারো তেজ নাশ, স্মরণ প্রভাবে তুমি হইলা প্রকাশ। পাণ্ডুপুত্র স্মরিলা দুর্বাসার ভয়ে, অরণ্যে প্রত্যক্ষ হইয়াও সদয়। চিন্তা নাহি যুধিষ্ঠির হেরো দেখো আমি দেব মণি ভিক্ষা বসি থাকো তুমি। অবশেষ এক শাক আছিল হাঁড়িতে, সন্তোষে পাইলা নিজ সেবক রাখিতে। স্নানে সব ঋষির উদর মহাফুলে, সেই মতো সব ঋষি পলাইলা ডরে। স্মরণ প্রভাবে পাণ্ডুপুত্রের মোচন, এই সব কৌতুক তোর স্মরণ কারণ। অখণ্ড স্মরণ ধর্ম ইহা সবাকার, তেহি চিত্র নহে ইহা সবার উদ্ধার। অজামিল স্মরণের মহিমা অপার, সর্বধর্মহীন তাহা বহি নাহি আর। দূত ভয়ে পুত্র স্নেহে দেখি পুত্র মুখ, স্মরিলা পুত্র নামে নারায়ণ রূপ। তেই স্মরণে সব খণ্ডিল আপদ, তেই চিত্র নহে ভক্ত স্মরণ সম্পদ। হেন তোর চরণ স্মরণহীন মই, তথাপিও প্রভু মোরে না ছাড়িবি তুই। তোমা দেখিবারে মোর কোন অধিকার, এক বই প্রভু কিছু না চাহিব আর। প্রভু বলে বল বল সকল তোমার, তোমারে অদেয় কিছু নাহিক আমার। করজোর করি বলে প্রভু হরিদাস, মই অল্প ভাগ্য প্রভু কর বড় আশ। তোমার চরণ ভজে যে সকল দাস, তার অবশেষ যেন হয় মোর গ্রাস। সেই সে ভজন মোর হৌ জন্ম জন্ম, সেই অবশেষ মোর ক্রিয়াকুল ধর্ম। তোমার স্মরণহীন পাপ জন্ম মোর, সফল করহ দাস উচ্ছিষ্ট দিয়া তোর। এই মোর অপরাধ হেন চিত্তে লয়, মহাপথ চাহ যে মহার যোগ্য নয়। প্রভুরে নাথ রে মোর বাপ বিশ্বম্ভর, মৃতময়ী মোর অপরাধ ক্ষমা কর। শচীর নন্দন বাপ কৃপা কর মোরে, কুক্কুর করিয়া মোরে রাখো ভক্ত ঘরে। প্রেম ভক্তিময় হইলা প্রভু হরিদাস, পুনঃ পুনঃ করে কাকু না পুরোয় আস। প্রভু বলে শুনো শুনো মোর হরিদাস, দিবসেকো যে তোমার সঙ্গে কইল বাস। তিলার থেকো তুমি যার সঙ্গে কহ কথা, সে অবশ্য আমা পাবে নাহি কর্ণথা। তোমারে যে করে শ্রদ্ধা সে করে আমারে, নিরন্তর থাকি আমি তোমার শরীরে। তুমি হেন সেবকে আমার ঠাকুরাল, তুমি মোর হৃদয়ে বান্ধিলা সর্বকাল। মোর স্থানে মোর সর্ববৈষ্ণবের স্থানে, বিনা অপরাধে ভক্তি দিল তোরে দানে। হরিদাস প্রতিবর দিলেন যখন,
জয়োজ্জয় মহাধ্বনি উঠিল তখন। জাতিকুল ক্রিয়া ধনে কিছু নাহি করে, প্রেম ধন আর্তি বিনা না পাই কৃষ্ণেরে। যেতে কুলে বৈষ্ণবের জন্ম কেনে নহে, তথাপিও সর্বোত্তম সর্বশাস্ত্রে কহে। এই তার প্রমাণ যবন হরিদাস, ব্রহ্মাদির দুর্লভ দেখিল পরকাশ। যে পাপিষ্ঠ বৈষ্ণবের জাতিবুদ্ধি করে, জন্ম জন্ম অধম জনিতে ডুবি মরে। হরিদাস তুতিবর শুনে যেই জন, অবশ্য মিলিবি তারে কৃষ্ণ প্রেমধন। এবচন মোর নহে সর্বশাস্ত্রে কয়, ভক্তাখ্যান শুনিলে কৃষ্ণেতে ভক্তি হয়। মহাভক্ত হরিদাস ঠাকুর জয় জয়, হরিদাস স্মরণে সর্ব পাপ ক্ষয়। কেহ বলে চতুর্মুখ যেন হরিদাস, কেহ বলে প্রহ্লাদের যেন পরকাশ। সর্বমতে মহাভাগবত হরিদাস, চৈতন্য গোষ্ঠীর সঙ্গে যাহার বিলাস। ব্রহ্মা শিব হরিদাস হেন ভক্ত সঙ্গ, নিরবধি করিতে চিত্তের বড় রঙ্গ। হরিদাস সংস্পর্শ বাঞ্ছা করে দেবগণ, গঙ্গাও বাঞ্ছেন হরিদাসের মজ্জন। স্পর্শের কি দায় দেখিলেই হরিদাস, ছিন্ডে সর্বজীবের অনাদি কর্মপাশ। প্রহ্লাদ যে হেন দৈত্য কপি হনুমান, এই মতো হরিদাস নিজ জাতি নাম। হরিদাস কান্দে কান্দে মুরারি শ্রীধর, হাসিয়া তাম্বুল খায় প্রভু বিশ্বম্ভর। বসিয়াছে মহাজ্যোতি খট্টার উপরে, মহাজ্যোতি নিত্যানন্দ ছত্র ধরে শিরে। অদ্বৈতের ভিতে চাহি হাসিয়া হাসিয়া, মনের বৃত্তান্ত তার কহে প্রকাশিয়া। শুনো শুনো আচার্য তোমারে নিশা ভাগে, ভোজন করাইল আমি তাহা মনে জাগে। যখন আমার নাহি হয় অবতার, আমারে আনিতে শ্রম করিলা অপার। গীতাশাস্ত্র পড়াও ব্যাখ্যান ভক্তিপাত্র, বুঝিতে তোমার ব্যাখ্যা কেবা আছে পাত্র। যে শ্লোকের অর্থে নাহি পাও ভক্তিযোগ, শ্লোকের না দেখো দোষ ছাড়ো সর্বভোগ। দুঃখ পাই সুতি থাকো করি উপবাস, তুমি আমি তোমা স্থানে হই কর পরকাশ। তোমারই উপাসে মই মানো উপবাস, তুমি মোরে যেই দেহ সেই মোর গ্রাস। তিলার্ধ তোমার দুঃখ আমি নাহি সহি, স্বপ্নে আসি তোমার সহিত কথা কই। ওঠো ওঠো আচার্য শ্লোকের অর্থ শুনো, এই অর্থ এই পাঠ নিঃসন্দেহ জানো। উঠিয়া ভোজন করো না করো উপবাস, তোমার লাগিয়া আমি করিব প্রকাশ। সন্তোষে উঠিয়া তুমি করহ ভোজন, আমি বলি তুমি যেন মানহ স্বপন। এই মতো যেই যেই পাঠে দিদা হয়, স্বপনের কথা প্রভু প্রত্যক্ষ কহয়। যত রাত্রি স্বপ্ন হয় সেই দিনে সে যে ক্ষণে, যত শ্লোক সব প্রভু করিলা আপনে। ধন্য ধন্য অদ্বৈতের ভক্তির মহিমা, ভক্তিশক্তি কি বলিব এই তার সীমা। প্রভু বলে সর্বপাঠ কহিল তোমারে, এক পাঠ নাহি কহি আজি কহি তোরে। সম্প্রদায় অনুরোধে সবে মন্দ পড়ে, সর্বত্র প্রাণীপাদস্তৎ এই পাঠ নরে। আজি তোরে সত্য কহি ছাড়িয়া কপট, সর্বত্র পাণিপাদন্তং এই সত্য পাঠ। গীতায় সর্বত্র পাণিপাদন্তং সর্বত্র হোক্ষি শিরোমুখম, সর্বত্র শ্রুতিমাল্লোকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। অতি গুপ্ত পাঠ আমি কহিল তোমারে, তোমা বই পাত্র কেবা আছে করিবারে। চৈতন্যের গুপ্ত শিষ্য আচার্য গোসাই, চৈতন্যের সর্বব্যাখ্যা আচার্যের ঠাঁই। এর অর্থ যাহার হস্ত পদ নেত্র মস্তক মুখ কর্ণসমূহ সর্বত্র পরিব্যাপ্ত রহিয়াছে, সেই পরমাত্ম বস্তু নিখিল চরাচরে সর্ববস্তু আচ্ছাদিত করিয়া অবস্থিত রহিয়াছে। শুনিয়া আচার্য প্রেমে কান্দিতে লাগিলা, পাইয়া মনের কথা
মহানন্দে ভোলা। অদ্বৈত বলয়ে আরে কি বলিব মই, এই মোর মহত্ব যে মোর নাত্যই। আনন্দে বিহবল হইল আচার্য গোসাই, প্রভুর প্রকাশ দেখি বাহ্য কিছু নাই। এই সব কথায় যার নাহিক প্রতীত, অধঃপাত হয় তার জানিও নিশ্চিত। মহাভাগবতে বুঝে অদ্বৈতের ব্যাখ্যা, আপনে চৈতন্য যারে করাইল শিক্ষা। বেদে যেন নানা মত করয়ে কখন, এই মতো আচার্যের দুর্গেয় বচন। অদ্বৈতের বাক্য বুঝিবার শক্তিকার, জানিও ঈশ্বর সঙ্গে ভেদ নাহি যার। শরতের মেঘ যেন পরভাগ্যে বর্ষে, সর্বত্র না করে বৃষ্টি কোথাও বরিশে। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধে। গিরয় মুমুচুস্তয়ং কচ্ছিন্ন মুমুচু শিবম, যথা জ্ঞানামৃতং কালে জ্ঞানিনো দদতে নবা। শ্রীকৃষ্ণ বলরামের ব্রজলীলাকালে শ্রীধাম বৃন্দাবনে বর্ষা ও শরৎ ঋতু বর্ণন প্রসঙ্গে শ্রী শুকদেবের উক্তি। জ্ঞানীগণ যেরূপ যোগ্য শিষ্যকে ভাগবত তত্ত্ব উপদেশরূপ জ্ঞানামৃত দান করেন, অযোগ্য শিষ্যকে তাহা দান করেন না। তদ্রূপ পর্বতগণ কোন স্থানে মঙ্গলজনক জলরাশি মোচন করিতেছিল, আবার কোথাও বা করিতেছিল না। এই মতো অদ্বৈতের কিছু দোষ নাই, ভাগ্যাভাগ্য বুঝি ব্যাখ্যা করে সেই ঠাঁই। চৈতন্য চরণ সেবা অদ্বৈতের কাজ, ইহাতে প্রমাণ সব বৈষ্ণব সমাজ। সর্বভাগবতের বচন অনাদরি, অদ্বৈতের সেবা করে নহে প্রিয়ঙ্করী। চৈতন্যেতে মহামহেশ্বর বুদ্ধি যার, সেই সে অদ্বৈত ভক্ত অদ্বৈত তাহার। সর্বপ্রভু গৌরচন্দ্র ইহা জেনা লয়, অক্ষয় অদ্বৈত সেবা ব্যর্থতার হয়। শিরচ্ছেদী ভক্তি যেন করে দশানন, না মানয় রঘুনাথ শিবের কারণ। অন্তরে ছাড়িল শিব যে না জানে ইচ্ছা, ইহা সেবা ব্যর্থ হইল মইল সবংশে পড়িয়া। ভালো মন্দ শিব কিছু ভাঙ্গিয়া না কয়, যার বুদ্ধি থাকে সেই চিত্তে বুদ্ধি লয়। এই মতো অদ্বৈতের চিত্ত না বুঝিয়া, বোলায় অদ্বৈত ভক্ত চৈতন্য নিন্দিয়া। না বলে অদ্বৈত কিছু স্বভাব কারণে, না ধরে বৈষ্ণব বাক্য মরে ভালো মনে। যাহার প্রসাদে অদ্বৈতের সর্বসিদ্ধি, হেন চৈতন্যের কিছু না জানই শুদ্ধি। ইহা বলিতেই আইসে ধাইয়া মারিবারে, অহো মায়া বলবতী কি বলিব তারে। ভক্তরাজ অলঙ্কার ইহা নাহি জানে, অদ্বৈতের প্রভু গৌরচন্দ্র নাহি মানে। পূর্বে যে আখ্যান হইল সেই সত্য হয়, তাহাতে প্রতীত যার নাহি তার ক্ষয়। যত যত শুনো যার যতেক বড়াই, চৈতন্যের সেবা হইতে আর কিছু নাই। নিত্যানন্দ মহাপ্রভু যারে কৃপা করে, যার যেন ভাগ্য ভক্তি সেই সে আদরে। অহর্নিশ লইয়া ঠাকুর নিত্যানন্দ, বলো ভাই সব মোর প্রভু গৌরচন্দ্র। চৈতন্য স্মরণ করি আচার্য গোসাই, নিরবধি কান্দে আর কিছু স্মৃতি নাই। ইহা দেখি চৈতন্যেতে যার ভক্তি নয়, তাহার আলাপে হয় সুকৃতির ক্ষয়। বৈষ্ণব অগ্রগণ্য বুদ্ধে যে অদ্বৈত গায়, সেই সে বৈষ্ণব জন্মে জন্মে কৃষ্ণ পায়। অদ্বৈতের সেই সে একান্ত প্রিয়তর, এ মর্ম না জানে যত অধম কিঙ্কর। সবার ঈশ্বর প্রভু গৌরাঙ্গ সুন্দর, এ কথায় অদ্বৈতের প্রীতি বহুতর।
অদ্বৈতের শ্রীমুখের এ সকল কথা, ইহাতে সন্দেহ কিছু না করো সর্বথা। অদ্বৈতেরে বলিয়া গীতার সত্য পাঠ, বিশ্বম্ভর লুকাইল ভক্তির কপাট। শ্রীভুজ তুলিয়া বলে প্রভু বিশ্বম্ভর, সবে মোরে দেখ মাগ যার যেই বর। আনন্দিত হইল সবে প্রভুর বচনে, যার সেই ইচ্ছা মাগে তাহার কারণে। অদ্বৈত বলে প্রভু মোর এই বর, মূর্খ নিজ পতিতেরে অনুগ্রহ কর। কেহ বলে মোর বাপে না দেয় আসিবারে, তার চিত্ত ভালো হোক দেহ এই বরে। কেহ বলে শিষ্য প্রতি, কেহ পুত্র প্রতি, কেহ ভার্যা কেহ ভৃত্য যার যথারতি। কেহ বলে আমার হোক গুরু ভক্তি, এই মতো বর মাগে যার যেই মুক্তি। ভক্তবাক্য সত্যকারী প্রভু বিশ্বম্ভর, হাসিয়া হাসিয়া সবা করে দেন বর। মুকুন্দ আছেন অন্তঃপটের বাহিরে, সম্মুখ হইতে শক্তি মুকুন্দ না ধরে। মুকুন্দ সবার প্রিয় পরম মহান্ত, ভালো মতে জানে সেই সবার বৃত্তান্ত। নিরবধি কীর্তন করয়ে প্রভু শুনে, কোন জন না বুঝে তথাপি দণ্ড কেনে। ঠাকুরের নাহি ডাকে আসিতে না পারে, দেখিয়া জন্মিল দুঃখ সবার অন্তরে। শ্রীবাস বলেন শুনো জগতের নাথ, মুকুন্দ কি অপরাধ করিল তোমাত। মুকুন্দ তোমার প্রিয় মো সবার প্রাণ, কেবা নাহি দ্রবে শুনি মুকুন্দের গান। ভক্তিপরায়ণ সর্বদিগে সাবধান, অপরাধ না দেখিয়া করো অপমান। যদি অপরাধ থাকে তার শাস্তি করো, আপনার দাসে কেনে দূরে পরিহর। তুমি না ডাকিলে নারে সম্মুখ হইতে, দেখুক তোমারে প্রভু বলো ভালো মতে। প্রভু বলে হেন বাক্য কবু না বলিবা, ও বেটার লাগি মোরে কভু না সাদিবা। খড় লয় জাঠি লয় পূর্বে যে শুনিলা, অহ বেটা সেই হয় কেহ না চিনিলা। ক্ষণে দন্তে তৃণ লয়, ক্ষণে জাঠি মারে, ও খড় জাঠিয়া বেটা না দেখিবে মোরে। মহাবক্তা শ্রীনিবাস বলে আর বার, বুঝিতে তোমার শক্তি কার অধিকার। আমরা তো মুকুন্দের দোষ নাহি দেখি, তোমার অভয় পাদপদ্ম তার সাক্ষী। প্রভু বলে ও বেটা যখন যথা যায়, সেই মতো কথা কহি তথায় মিশায়। বাশিষ্ঠ পরয়ে যাবে অদ্বৈতের সঙ্গে, ভক্তিযোগে নাচে গায় তৃণ করি দন্তে। অন্য সম্প্রদায় গিয়া যখন সাম্ভায়, নাহি মানে ভক্তি জাঠি মারয়ে সদায়। ভক্তি হইতে বড় আছে যে ইহা বাখানে, নিরন্তর জাঠি মারে মোরে সেই জনে। ভক্তিস্থানে উহার হইল অপরাধ, এতে কি উহার হইল দর্শনবাদ। মুকুন্দ শুনয়ে সব বাহিরে থাকিয়া, না পাইব দর্শন শুনিলেন ইহা। গুরু উপরোধে পূর্বে না মানিনু ভক্তি, সব জানে মহাপ্রভু চৈতন্যের শক্তি। মনে চিনতে মুকুন্দ পরম ভাগবত, এ দেহ রাখিতে মোর না হয় জুতক। অপরাধীর শরীর ছাড়িব আজি আমি, দেখিব কতেক কালে ইহা নাহি জানি। মুকুন্দ বলেন শুনো ঠাকুর শ্রীবাস, কভুকে দেখিনু মই বল প্রভু পাশ। কান্দয়ে মুকুন্দ হই অঝর নয়নে, মুকুন্দের দুঃখে কান্দে ভাগবত কনে। প্রভু বলে আর যদি কোটি জন্ম হয়, তবে মোর দর্শন পাইবে নিশ্চয়। শুনিল নিশ্চয় প্রাপ্তি প্রভুর শ্রীমুখে, মুকুন্দ সিঞ্চিত হইলা পরানন্দ সুখে। পাইব পাইব বলি করে মহানৃত্য, প্রেমেতে বিহবল হইলা চৈতন্যের ভৃত্য। মহানন্দে মুকুন্দ নাচয়ে সেই ক্ষণে, দেখিবেন হেনবাক্য শুনিয়া শ্রবণে। মুকুন্দে দেখিয়া প্রভু হাসে বিশ্বম্ভর, আজ্ঞা হইল মুকুন্দেরে আনহ সত্তর। সকল বৈষ্ণব ডাকে আইসহ মুকুন্দ, না জানে মুকুন্দ কিছু
পাইয়া আনন্দ। প্রভু বলে, মুকুন্দ ঘুচিল অপরাধ, আইসো আমারে দেখো, ধরহ প্রসাদ। প্রভুর আজ্ঞায় সবে আনিল ধরিয়া, পড়িল মুকুন্দ মহাপুরুষ দেখিয়া। প্রভু বলে, উঠ ওঠ মুকুন্দ আমার, তিলার্ধেক অপরাধ নাহিক তোমার। সঙ্গদোষ তোমার সকল হইল ক্ষয়, তোর স্থানে আমার হইল পরাজয়। কোটি জন্মে পাইবা হেন বলিলাম আমি, তিলার থেকে সব তাহা ঘুচাইলে তুমি। অব্যর্থ আমার বাক্য তুমি সে জানিলা, তুমি আমা সর্বকাল হৃদয়ে বান্ধিলা। আমার গায়ন তুমি থাকো আমা সঙ্গে, পরিহাস পাত্র সঙ্গে আমি কইল রঙ্গে। সত্য যদি তুমি কোটি অপরাধ করো, সে সকল মিথ্যা তুমি মোর প্রিয়দর। ভক্তিময় তোমার শরীর মোর দাস, তোমার জিহ্বায় মোর নিরন্তর বাস। প্রভুর আশ্বাস শুনি কান্দয়ে মুকুন্দ, ধিক্কার করিয়া আপনারে বলে মন্দ। ভক্তি না মানিল মুই এই ছাড় মুখে, দেখিলেই ভক্তি শূন্য কি পাইব সুখে। বিশ্বরূপ তোমার দেখিলে দুর্যোধন, যাহা দেখিবারে বেদে করে অন্বেষণ। দেখিলাও সবংশে মরিল দুর্যোধন, না পাইল সুখ ভক্তি শূন্যের কারণ। হেন ভক্তি না মানিল আমি ছাড় মুখে, দেখিন কি হইব আর মোর প্রেম সুখে। যখনে চলিলা তুমি রুক্মিণী হরণে, দেখিন নরেন্দ্র তোমা গরুর বাহনে। অভিষেকে হইল রাজরাজেশ্বরের নাম, দেখিন নরেন্দ্র সব জ্যোতির্ময় ধাম। ব্রহ্মাদি দেখিতে যাহা করে অভিলাষ, বিদর্ভ নগরে তাহা করিলা প্রকাশ। তাহা দেখি মোরে সব নরেন্দ্রের গণ, না পাইল সুখ ভক্তি শূন্যের কারণ। সর্বযজ্ঞময় রূপ কারণ শুকর, আবির্ভাব হইলা তুমি জলের ভিতর। অনন্তলা পৃথিবী লাগি আছয়ে দশনে, যে প্রকাশ দেখিতে দেবের অন্বেষণে। দেখিলে হিরণ্য অপূর্ব দর্শন, না পাইন সুখ ভক্তি শূন্যের কারণ। আর মহাপ্রকাশ দেখিনু তার ভাই, মহাগোপ্য হৃদয়ে শ্রী কমলার ঠাই। অপূর্ব নৃসিংহরূপ কহে ত্রিভুবনে, তাহা দেখি মরে ভক্তি শূন্যের কারণে। হেন ভক্তি মোর ছাড় মুখে না মানিল, এ বড় অদ্ভুত মুখ খুশি না পড়িল। কুব্জা যজ্ঞপত্নী পুরনারী মালাকার, কোথায় দেখিন তারা প্রকাশ তোমার। ভক্তিযোগে তোমারে পাইনু তারা সব, সেইখানে মরে কংস দেখি অনুভব। হেন ভক্তি মোর ছাড় মুখে না মানিল, এই বড় কৃপা তোর তথাপি রহিনু। যে ভক্তি প্রভাবে শ্রী অনন্ত মহাবলী, অনন্ত ব্রহ্মাণ্ড ধরে হই কুতূহলী। সহস্র ফণার এক ফণে বিন্দু যেন, যশে মত্ত প্রভু নাহি জানে আছে হেন। নিরাশ্রয়ে পালন করেন সবাকার, ভক্তিযোগ প্রভাবে এসব অধিকার। হেন ভক্তি না মানিনু মুই পাপমতি, অশেষ জন্মেও মোর নাহি ভালো গতি। ভক্তিযোগে গৌরীপতি হইলা শঙ্কর, ভক্তিযোগে নারদ হইলা মুনিবর। বেদ ধর্ম যোগে নানা শাস্ত্র করি ব্যাস, তিলার্ধেক চিত্তে নাহি বাসেন প্রকাশ। মহাগোপ্য জ্ঞানে ভক্তি বলিলা সংক্ষেপে, সবে এই অপরাধ চিত্তের বিক্ষেপে। নারদের বাক্যে ভক্তি করিলা বিস্তারে, তবে মন দুঃখ গেল তারিলা সংসারে। কীট হই না মানিনু মুই হেন ভক্তি, আর তোমা দেখিবারে আছে মোর শক্তি। বাহু তুলি কান্দয়ে মুকুন্দ মহাদাস, শরীর চলয়ে হেন বহে মহাশ্বাস। সহজে একান্ত ভক্ত কি কহিব সীমা, চৈতন্য প্রিয়ের মাঝে যাহার গণনা। মুকুন্দের খেদ দেখি প্রভু বিশ্বম্ভর, লজ্জিত হইয়া কিছু করিল উত্তর। মুকুন্দের ভক্তি মোর বড় প্রিয়ঙ্করী,
যথা গাও তুমি তথা আমি অবতরি। তুমি যত কহিলে সকল সত্য হয়, ভক্তি বিনা আমা দেখিলেও কিছু নয়। এই তোরে সত্য কহ বড় প্রিয় তুমি, বেদ মুখে বলিয়াছি যত কিছু আমি। যে যে কর্ম কইলে হয়, যে যে দিব্য গতি, তাহা ঘুচাইতে পারে কাহার শকতি। মুই পারো সকল অন্যথা করিবারে, সর্ববিধি উপরে মহার অধিকারে। মুই সত্য করিয়াছ আপনার মুহে, মোর ভক্তি বিনা কোন কর্মে কিছু নহে। ভক্তি না মানিলে হয় মোর মর্ম দুঃখ, মোর দুঃখে ঘুচে তার দর্শন সুখ। রজকেও দেখিল মাগিল তার ঠাই, তথাপি বঞ্চিত হইল যাতে প্রেম নাই। আমা দেখিবারে সেই কত তপ কইল, কত কোটি দেহ সেই রজক ছাড়িল। পাইলেক মহাভাগ্যে মোর দর্শন, না পাইনু সুখ ভক্তিশূন্যের কারণ। ভক্তিশূন্য জনে মুই না করি প্রসাদ, মোর দর্শন সুখ তার হয় বাদ। ভক্তিস্থানে অপরাধ কইলে ঘুচে ভক্তি, ভক্তির অভাবে ঘুচে দর্শন শক্তি। যতে কহিলা তুমি সব মোর কথা, তোমার মুখেতে কেন আসিব অন্যথা। ভক্তি বিলাইনু মই বলিব তোমারে, আগে প্রেম ভক্তি দিল তোর কণ্ঠস্বরে। যত দেখো আছে মোর বৈষ্ণব মণ্ডল, শুনিলে তোমার গান দ্রবয় সকল। আমার যেমন তুমি বল্লভ একান্ত, এই মতো হউ তোরে সকল মহান্ত। যেখানে যেখানে হয় মোর অবতার, তথায় গায়ন তুমি হইবে আমার। মুকুন্দরে এত যদি বরদান কইল, মহাজয় জয়ধ্বনি তখনই হইল। হরিবোল হরিবোল হয় জয় জগন্নাথ, হরি বলি নিবেদয় জুড়ি দুই হাত। মুকুন্দের স্তুতিবর শুনে যেই জন, সেই মুকুন্দের শনে হইব গায়ন। এই সব চৈতন্য কথা বেদের নিগুড়, বেদের নিগুড় সুবুদ্ধি মানয় ইহা না মানয়ে মূঢ়। শুনিলে যেসব কথা যার হয় সুখ, অবশ্য দেখিবে সেই চৈতন্যের মুখ। এই মতো যত যত ভক্তের মণ্ডল, যেই কইল স্তুতি বড় পাইনু সকল। শ্রীবাস পণ্ডিত অতি মহামহোদার, অতএব তান গৃহে এসব বিহার। যার যেন মত ইষ্ট প্রভু আপনার, সেই দেখে বিশ্বম্ভর সেই অবতার। মহা মহা পরকাশ ইহার এসে বলি, এই মতো করে গৌরচন্দ্র কুতূহলী। এই মতো দিনে দিন প্রভুর প্রকাশ, শপথনিকে দেখে সব চৈতন্যের দাস। দেহ মনে নির্বিশেষে যে হয়েন দাস, সেই সে দেখিতে পায় এসব বিলাস। সেই নবদ্বীপে আর কত কত আছে, তপস্বী সন্ন্যাসী জ্ঞানী যোগী মাঝে মাঝে। যাবৎকাল গীতা ভাগবত সবে পড়ে, কেহ বা পড়ায় কারো ধর্ম নাহি নরে। কেহ কেহ পরিগ্রহ কিছু নাহি লয়, বৃথা আকুমার ধর্মে শরীর শোষয়। সেইখানে হেন বৈকুণ্ঠের সুখ হইল। বৃথা অভিমানী একজন না দেখিল, শ্রীবাসের দাস দাসী যাহারে দেখিল। শাস্ত্র পড়িয়াও কেহ তাহা না জানিল, মুরারি গুপ্তের দাসে যে প্রসাদ পাইল। কেহ মাথা মুড়াইয়া তাহা না দেখিল। ধনে কুলে পাণ্ডিত্যে চৈতন্য নাহি পাই, কেবল ভক্তির বশ চৈতন্য গোসাই। বড় কীর্তি হইলে চৈতন্যের নাহি পাই, বড় কীর্তি হইলে চৈতন্য নাহি পাই। ভক্তিবশ সবে প্রভু চারি বেদে গাই। সেই নবদ্বীপে হেন প্রকাশ হইল, যত ভট্টাচার্য একজনে না জানিল। দুষ্কৃতির সরোবরে কভু জল নহে, এমন প্রকাশে কি বঞ্চিত জীব হয়ে। এসব লীলার কভু নাহি পরিচ্ছেদ, আবির্ভাব তিরোভাব এই কহে বেদ। তথাপি অদ্যাপিও চৈতন্য এসব লীলা করে,
যখনে যাহারে করে দৃষ্টি অধিকারে, সেই দেখে আর দেখিবারে শক্তি নাই, নিরন্তর ক্রীড়া করে চৈতন্য গোসাই। যে মন্ত্রেতে যে বৈষ্ণব ইষ্টধ্যান করে, সেই মত দেখয়ে ঠাকুর বিশ্বম্ভরে। দেখাইয়া আপনে শিখায় সবাকারে, এ সকল কথা ভাই শুনে পাছে আরে। জন্ম জন্ম তোমরা পাইলে মোর সঙ্গ, তোমা সবার ভৃত্যেও দেখিব মোর রঙ্গ। আপন গলার মালা দিলা সবাকারে, চর্বিত তাম্বুল আজ্ঞা হইল সবারে। মহানন্দে খায় সবে হরষিত হইয়া, কোটিচন্দ্র শারদ মুখের দ্রব্য পাইয়া। ভোজনের অবশেষ যতেক আছিল, নারায়ণী পুণ্যবতী তাহা সে পাইল। শ্রীবাসের ভাতৃসুতা বালিকা অজ্ঞান, তাহারে ভোজন শেষ প্রভু করে দান। পরম আনন্দে খায় প্রভুর প্রসাদ, সকল বৈষ্ণব তাঁরে করে আশীর্বাদ। ধন্য ধন্য এই সেই সেবিল নারায়ণ, বালিকা স্বভাবে ধন্য ইহার জীবন। খাইলে প্রভুর আজ্ঞা হয় নারায়ণী, কৃষ্ণের পরম আনন্দে কান্দ দেখি শুনি। হেন প্রভু চৈতন্যের আজ্ঞার প্রভাব, কৃষ্ণ বলি কান্দে অতি বালিকা স্বভাব। অদ্যাপিও বৈষ্ণব মণ্ডলে এই ধ্বনি, গৌরাঙ্গের অবশেষ পাত্র নারায়ণী। যারে যেন আজ্ঞা করে ঠাকুর চৈতন্য, সে আসিয়া অবিলম্বে হয় উপসন্ন। এসব বচনে যার নাহিক প্রতীত, সদ্য অধঃপাত তার জানিও নিশ্চিত। অদ্বৈতের প্রিয় প্রভু চৈতন্য ঠাকুর, ইথে অদ্বৈতের বড় মহিমা প্রচুর। চৈতন্যের প্রিয় অতি ঠাকুর নিতাই, এই সে মহিমা তান চারি বেদে গাই। চৈতন্যের ভক্ত হেন নাহি যার নাম, যদি সেব্য বস্তু তবু তৃণের সমান। নিত্যানন্দ কহে মই চৈতন্যের দাস, অহর্নিশ আর প্রভু না করে প্রকাশ। তাহানি কৃপায় হয় চৈতন্যেতে রতি, নিত্যানন্দ ভজিলে আপদ নাহি কতি। আমার প্রভুর প্রভু গৌরাঙ্গ সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। ধরণী ধরেন্দ্র নিত্যানন্দের চরণ, দেহ প্রভু গৌরচন্দ্র আমার স্মরণ। বলরাম প্রীতে গাই চৈতন্য চরিত, করে বলরাম প্রভু জগতের হিত। চৈতন্যের দাস্য বই নিতাই না জানে, চৈতন্যের দাস্য নিত্যানন্দ করি দানে। নিত্যানন্দ কৃপায় সে গৌরচন্দ্র চিনি, নিত্যানন্দ প্রসাদে সে ভক্তিতত্ত্ব জানি। সর্ববৈষ্ণবের প্রিয় নিত্যানন্দ রায়, সর্বে নিত্যানন্দ স্থানে ভক্তিপথ পায়। কোন পাকে যদি করে নিত্যানন্দে হেলা, আপনে চৈতন্য বলে সেই জন গেলা। আদিদেব মহাযোগী ঈশ্বর বৈষ্ণব, মহিমার অন্ত ইহা না জানো এসব। কাহারে না করে নিন্দা কৃষ্ণ কৃষ্ণ বলে, অজয় চৈতন্য সেই জিনিবে খেলে। নিন্দায় নাহিক লভ্য সর্বশাস্ত্রে কয়, সবার সম্মান ভাগবত ধর্ম হয়। মধ্যখণ্ড কথা যেন অমৃতের খণ্ড, মহানিম্ব হেন বাসে যতেক পাষণ্ড। কেহ যেন শর্করায় নিম্ব সাধু পায়, তার দৈব শর্করার সাধু নাহি পায়। এই মতো চৈতন্যের পরানন্দ যশ, শুনিতে না পায় সুখ হই দৈব বশ। সন্ন্যাসীও যদি নাহি মানে গৌরচন্দ্র, জানিও সেই খলজন জন্ম জন্ম অন্ধ। পক্ষীমাত্র যদি বলে চৈতন্যের নাম, সেই সত্য যাইবে চৈতন্যের ধাম। জয় গৌরচন্দ্র নিত্যানন্দের জীবন, তোর নিত্যানন্দ মোর হউ প্রাণধন। যার যার সঙ্গে তুমি করিলা বিহার, সেই সব গোষ্ঠীর পায়ে মোর নমস্কার। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ যান, বৃন্দাবন দাস্তছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে মহামহাপ্রকাশ বর্ণনং নাম
দশমোধ্যায়। হরে কৃষ্ণ।